হোয়াটসঅ্যাপ বন্ধুরা সবাই কেমন আছেন? আপনাদের সাথে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আপনাদের 3টি এমন বেস্ট ওয়েবসাইটের সাথে পরিচয় করাবো যে ওয়েবসাইটের সাহায্যে আপনি আপনার নিজের নামের রিংটোন তৈরি করে ফেলতে পারবেন। সো প্লিজ ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাথে একটি কমেন্ট করে যাবেন যে আপনার ভিডিওটি কেমন লেগেছে। সো আপনাদেরকে একে একে যে 3টি ওয়েবসাইটের যে রিভিউ করব, সেই ওয়েবসাইটের রিভিউ আমি আপনাদেরকে লাইভ এবং মোবাইল স্ক্রিনে গিয়ে দেখাবো। সো চলুন মোবাইল স্ক্রিনে যাই এবং দেখে নিই যে আপনি কীভাবে আপনার নিজের নামের রিংটোন তৈরি করবেন। অনেক সময় হয় যে আপনি আপনার নাম এমন একটি ইউনিক নাম রয়েছে, মানে ধরুন এমন আপনার ইউনিক নেম যে আপনার নামের রিংটোন আপনি গুগলের মধ্যে খুঁজে পাচ্ছেন না। কিন্তু যে ওয়েবসাইটগুলো আমি আপনাদেরকে রিভিউ করে দেখাবো, এই ওয়েবসাইটগুলো যদি আপনি দেখেন, ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন, এক কথা বলতে গেলে আপনি আপনার নিজের নামের রিংটোন গুগলে যদি নাও থাকে স্টকে, তাহলে কিন্তু আপনি আপনার নিজের নামের রিংটোন তৈরি করে ফেলতে। সো প্লিজ ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। বন্ধুরা আমি চলে এসেছি মোবাইল স্ক্রিনে। আসার পর সর্বপ্রথম এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশনের মধ্যে দিয়ে দেবো। 3টা ওয়েবসাইটের লিঙ্ক থাকবে, বেস্ট 3টে ওয়েবসাইট নিয়েছি, তো 3টা ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনের মধ্যে দিয়ে দিয়েছি। প্রথমত এই ওয়েবসাইটে আসবেন, আপনার প্রথম লিঙ্কে যদি ক্লিক করেন তাহলে এই ওয়েবসাইটে এসে পৌঁছাবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে ইয়োর নেম, আপনার নামটি দেবেন, নামটি দেওয়ার পর চুজ টেক্সট মেসেজ, এখানে হিন্দিতে রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। জাস্ট এখানে অনেকগুলি মেসেজ দেখতে পাবেন, অর্থাৎ আপনার নামের সাথে সাথে যে ব্যাকগ্রাউন্ডে আপনার বলবে আর কি যে আপনার ফোনটি তুলুন, বা হিন্দিতে এখানে অনেক কিছু রয়েছে। তো আপনি এখানে দেখে নেবেন, দেখে নেওয়ার পর এখানে আপনার নিচের দিকে দেখতে পাচ্ছেন গান রয়েছে, ঠিক আছে, মিউজিক রয়েছে। তো এখানে মিউজিক আপনি শুনতে পারেন। শোনার পর আপনি জাস্ট ক্রিয়েট রয়েছে, দেখতে পাচ্ছেন ক্রিয়েট, জাস্ট আপনি যদি ক্রিয়েটে ক্লিক করেন তাহলে এই গানের সাথে আপনার ব্যাকগ্রাউন্ডে গান বাজবে, সাথে আপনার নাম সহ আপনি যে এখানে টেক্সট মেসেজটা নিয়েছেন সেটা বাজবে, ঠিক আছে। তো যেহেতু আমার মাইক লাগানো রয়েছে, আপনারা সেই গানটিকে এখন শুনতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি গান রয়েছে। তারপরে যদি আমি একটু মাইকটা আপনার এখান থেকে খোলাই আর কি, তাহলে আপনি দেখতে পারবেন। জাস্ট আমি গান শুনিয়ে দিলাম, তারপরে দেখতে পাচ্ছেন এখানে ধরুন এই গানটি আপনার পছন্দ রয়েছে, তাহলে আপনি জাস্ট ক্রিয়েট ক্লিক করবেন। ক্রিয়েটে যখনই আপনি ক্লিক করবেন তাহলে এই গানের সাথে আপনার কিন্তু একটা নামের রিংটোন তৈরি হয়ে যাবে। জাস্ট আমরা ওয়েট করবো, দেখতে পাচ্ছেন আমাদের নামের রিংটোন কিন্তু তৈরি হয়ে গেছে। आपकी मदर का फोन आया है। अजीब, आपकी मदर का फोन आया है। তো এখানে অনেক টেক্সট মেসেজ রয়েছে, আপনি আপনার মতো পছন্দ মতো মানে দিয়ে নেবেন, ঠিক আছে। তো এখানে দেখুন, এখানে দেখুন 3 ডট রয়েছে, জাস্ট আপনি 3 ডটে ক্লিক করবেন। যদি এটা ডাউনলোড করতে চান জাস্ট ডাউনলোডে ক্লিক করবেন, এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে আপনি কিন্তু আপনার নিজের নামের রিংটোন ফার্স্ট যে আমি ওয়েবসাইটে দিয়েছি, এই ফার্স্ট ওয়েবসাইটের মধ্যে আপনি কিন্তু নিজের নামের রিংটোন তৈরি করে নিয়ে নিতে পারবেন। তো সর্বপ্রথম আপনি কী করবেন, ওয়েবসাইটে আসবেন, নাম দেবেন, নাম দেওয়ার পর চুজ টেক্সট মেসেজ ক্লিক করবেন। এখানে আপনি অনেক ধরনের মেসেজ পাবেন, মেসেজে ক্লিক করবেন, আপনার গান এখানে চলে যাবেন, গানের যে গান আপনার পছন্দ সেই গানকে আপনি নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর জাস্ট ক্রিয়েটে ক্লিক করবেন, আপনার নামে রিংটোন তৈরি হয়ে যাবে। আপনি জাস্ট 3 ডটে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। চলুন এবার নেক্সট ওয়েবসাইটের মধ্যে যাই। বন্ধুরা এবার নেক্সট ওয়েবসাইটে চলে এসেছে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশনের মধ্যে দিয়ে দিয়েছি, সেকেন্ড লিঙ্কে আপনি পেয়ে যাবেন। এটার ওয়েবসাইটের নাম হচ্ছে প্রোকেরেলা। তো এখানে আপনি প্রথমত লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন স্টেপ 1 এন্টার ইউর নেম। জাস্ট আপনাকে এখানে আপনার নাম দিতে হবে। চলুন আমরা নাম দিয়ে নিই। সো এখানে আমি আমার নাম দিয়ে নিচ্ছি আজিজ। এখানে আমি আমার নাম দিয়ে নিয়েছি। ওকে, এখানে আমি আমার নাম দিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন এখানে প্লিজ পিক আপ দ্য কল, চুজ টেক্সট মেসেজ। জাস্ট এখানেও কিন্তু সেম এখানে বিষয় রয়েছে। জাস্ট আপনি এখানে প্লিজ পিক আপ দ্য কল, সাম ইজ কলিং ইউ হ্যাভ এ কল। জাস্ট আপনার যেটা পছন্দ, আপনার ব্যাকগ্রাউন্ডে যেটা বাজবে আর কি, সেটা আপনি নিয়ে নেবেন, ঠিক আছে। তো ধরুন আমি প্লিজ পিক আপ দ্য কল এটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখানে তারপর রয়েছে এখানে দেখুন সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক। আপনার ব্যাকগ্রাউন্ডের মিউজিক কী ধরনের মিউজিক আপনি চাইছেন আর কি, সেটা ক্লিক করবেন। দেখবেন ফোন বেল রয়েছে, তো ফোন বেলে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর থিম মিউজিক রয়েছে, রোমান্টিক রয়েছে, মেসেজ টিউন রয়েছে, অ্যালার্ম রয়েছে, তারপর রয়েছে এখানে আইফোন রিংটোন। জাস্ট আমরা রোমান্টিক ক্লিক করবো। রোমান্টিক ক্লিক করার পর দেখতে পাচ্ছেন মেক রিংটোন রয়েছে। জাস্ট আপনি মেক রিংটোন ক্লিক করবেন। মেক রিংটোন আপনি যখনই ক্লিক করবেন, আপনি যে নামটি দিয়েছেন সাথে আপনার নামের চুজ টেক্সট মেসেজ সহ আপনার যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটি দিয়েছেন সেই মিউজিকের সাথে সাথে আপনার নিজের নামের রিংটোন কিন্তু তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের নিজের নামের কিন্তু রিংটোনটি তৈরি হয়ে গেছে। জাস্ট আপনি যদি প্লে করেন তাহলে প্লে করে কিন্তু এই মিউজিকটি শুনতে পারেন। যদিও আমার মাইকটি লাগানো রয়েছে। Ajij, please pick up the call. Ajij, please pick up the call.
তো গাইস আপনি মেমোরিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাচ্ছেন এখানে নিচের দিকে আপনার ডাউনলোড হয়ে গেছে অ্যান্ড ওপেন করলেই আপনি কিন্তু এই রিংটোনটি শুনতে পারবেন, ঠিক আছে? নিজের নামের রিংটোন আপনি শুনতে পারবেন। এখানে আমি প্লে করে নিয়েছি, প্লে করার পর আপনি মিউজিকটি হয়তোবা শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আমি এটা কিন্তু প্লে করেছি। ওকে, তো চলুন, তো এবার চলুন আমরা নেক্সট যে তৃতীয় ওয়েবসাইটে রয়েছে সেই তৃতীয় ওয়েবসাইটের মধ্যে যাই। বন্ধুরা আরও একটি নতুন ওয়েবসাইটের মধ্যে চলে এসেছি, তৃতীয় নম্বরে এই ওয়েবসাইটটি পাবেন। জাস্ট ওই ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে এই ধরনের এসে পেজে হাজির হবে। তো সর্বপ্রথম আপনি দেখতে পাচ্ছেন ইয়োর ল্যাঙ্গুয়েজ রয়েছে, আপনি যদি চান এই ল্যাঙ্গুয়েজটাকে আপনি চেঞ্জ করতে পারেন, আপনি বাংলা করতে পারেন, হিন্দি করতে পারেন, কানাডা করতে পারেন, মালায়ালাম, তামিল, তেলুগু, আপনার যেটা ল্যাঙ্গুয়েজ সেটা আপনি করতে পারেন। ধরুন আমি বাংলা করে নিচ্ছি, বাংলা করার পর এখানে আপনার রয়েছে সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক, এখানে আইফোন 7 রয়েছে, জাস্ট আপনি এখানে রোমান্টিক গিটার, শাওমি, সোনি, তারপরে ফোন বেল, গুগল, অ্যান্ড্রয়েড, জাস্ট আমি গুগলে ক্লিক করলাম, গুগলে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন ইউর নেম, জাস্ট আপনি এখানে আপনার নামটি দিয়ে দেবেন, ঠিক আছে? তো এখানে আপনি আমার সুন্দর নামটি দিয়ে দেবেন, দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ম্যাচেস আফটার ইউর নেম, জাস্ট এখানে আপনি ফোনটি পিক আপ করুন, এটা যে মানে বাংলা রয়েছে, তো এটা আমি যেহেতু বাংলায় করলাম সেই কারণে এখানে বাংলা হয়ে গেছে, ঠিক আছে? জাস্ট চলুন আমরা এখানে একটা ক্লিক করে দিয়েছি, তোমার একটা ফোন আছে, জাস্ট এখানে ক্লিক করে দিয়েছি, এটা নয় সরি, এটাকে কে আপনাকে ফোন করছে, জাস্ট আপনি ক্রিয়েটে ক্লিক করবেন। যখন আপনি ক্রিয়েটে ক্লিক করবেন আপনার নামেই বাংলার রিংটোন কিন্তু তৈরি হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আমাদের 100% কিন্তু রিংটোন তৈরি হয়ে গেছে অ্যান্ড উপরের দিকে দেখতে পাচ্ছেন আমাদের নাম কিন্তু একটা মানে নামের রিংটোন তৈরি হয়ে গেছে। চলুন আমরা একটা প্লে করে শুনে নিই। আজিজ, কেউ আপনাকে ফোন করছে। আজিজ, কেউ আপনাকে ফোন করছে। আজিজ, কেউ আপনাকে ফোন করছে। তো বন্ধুরা আপনারা রিংটোনটি শুনে নিলেন, এবার আপনি কীভাবে ডাউনলোড করবেন দেখতে পাচ্ছেন এখানে একটা 3 ডট রয়েছে রাইট সাইডে, জাস্ট 3 ডটে ক্লিক করবেন, ডাউনলোডে ক্লিক করবেন, ডাউনলোডে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এই রিংটোনটি কিন্তু ডাউনলোড হতে শুরু করবে। জাস্ট আপনি ওপেন করবেন, ওপেন করেও কিন্তু আপনি এটা শুনতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে ডাউনলোড করে নিয়েছি, ডাউনলোড করার পর এটাকে যদি আমি ওপেন করি, সো ফোন করছে। আজিজ, কেউ আপনাকে ফোন করছে। তো বন্ধুরা এভাবে আপনি আপনার নিজের নামে রিংটোন তৈরি করে ফেলতে পারবেন, ঠিক আছে? তো 3টি ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনের মধ্যে দিয়ে দেবো, পরে 1, 2, 3 নম্বর করে দিয়ে দেবো, আপনি দেখে নেবেন। আপনি নিজের নামে রিংটোন আপনি তৈরি করে নেবেন যে ওয়েবসাইটে আপনার পছন্দ হয়। সাথে আমি আরও একটি নতুন ওয়েবসাইট দিয়ে দেবো যে ওয়েবসাইটের মধ্যে অলরেডি অনেকগুলি নামের রিংটোন তৈরি হয়ে আছে, জাস্ট আপনার নাম যদি সেখানে থেকে থাকে জাস্ট সেখানে ক্লিক করবেন, আপনি আপনার সেই রিংটোনটিকে ডাউনলোড করে নিতে পারবেন। অনেক সময় হয় যে আপনি নিজের নামের রিংটোন খুঁজে পান না, সে কারণে যদি আপনার নাম না থেকে থাকে তাহলে এখান থেকে আপনি তৈরি করেই সেখান থেকে রিংটোনটি ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটি এটাই ভিডিও ছিল যে আপনি কীভাবে নিজের নামে রিংটোন তৈরি করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।